আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি নাইমা আছি আপনাদের সাথে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের ইচ্ছে আমরাও ভালো আছি। সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। গতকালকে একটা চালের বস্তা এনেছিল, তো সেটা আর ড্রামে ঢালা হয়নি। সকালবেলা এখন আম্মু হচ্ছে চালের বস্তাটাকে আগে ড্রামে ঢেলে নিচ্ছে চালগুলো। তো এটা হচ্ছে বাসমতি চাল, তো 25 কেজি চালের বস্তা নিয়ে এসেছে। আমি এতদিন গ্রামের বাড়ি থেকে যে চাল এনেছে সেটাই খেয়েছি। তো আমার বোন যে এসেছে ও আবার মোটা চালটা খেতে পারে না, তো এর জন্য হচ্ছে চিকন চালটা এনেছি। তো এখানে হচ্ছে বাসমতি চাল নিয়ে এসেছে আজকে। তো চালটা কিছু চাল রামে ঢেলে নিয়েছি আর দুপুরে রান্না করার জন্য পাতিলে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাচ্চাদের টিফিনটা রেডি করে নিব। তো এখন প্রায় 7টার মতো বাজে, সকাল 7টা আর কি। তো সকালবেলা উঠে আমি গতকাল রাতে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পরে চিকেনটা কুচি করে তারপরে এর সাথে গাজর, মেয়োনিজ আর টমেটো সস দিয়ে স্যান্ডউইচের পুরটা রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে টিফিনে হচ্ছে স্যান্ডউইচ দিব আর সকালে ওরা পরোটা খেয়ে যাবে। তো আম্মু হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছে। তো সকালের হেলদি ব্রেকফাস্ট তো তেমন একটা সবসময় খাওয়া যায় না, খুব তাড়াহুড়োর মধ্যে থাকে, তো সকালের নাস্তাটা তেমন ভালোভাবে খেতে পারে না বাচ্চারা। তো এরকম একটা হেলদি মানে টিফিন দিয়ে দিলে ওদের কিন্তু পেটটাও ভরা থাকে। আর এটা যেহেতু গাজর, চিকেন সবকিছুই আছে, এটা কিন্তু অনেকক্ষণ ওরা খেলে পেটটা ভরা থাকবে। তো আমার মেয়ের টিফিন বক্সটা আগে রেডি করে দিচ্ছি। আমার বড় মেয়ে হচ্ছে খাবার দাবার খুবই বাছে, মানে বেছে বেছে খায় আর কি, সব জিনিস খেতেও চায় না। আর খাওয়া দাওয়া রুচিটাও কম। আমার বড় ছেলের তুলনায় আমার মেয়েটা খুবই কম খায়। তো এর জন্য হচ্ছে ওকে 2টা স্যান্ডউইচ দিয়েছি। দেখা যাবে 2টা স্যান্ডউইচের একটা সে খেয়েছে আর একটা সে নিয়ে আসছে বাসায়, খাবেও না অনেক সময়। আর ছেলেকে 2টা দিলে মানে 2টা চেয়ে আর একটু বেশিও দিতে হয়, অনেক সময় 2টা 3টাও দিতে হয় স্যান্ডউইচ। আসলে এক একজনের খাবার চাহিদা এক এক রকম কিন্তু থাকে। তো আমার ছেলে মেয়ের ক্ষেত্রেও হচ্ছে এরকম হয়। আমি এদিক থেকে টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি আর বাচ্চারা উঠে ফ্রেশ হয়ে নিচ্ছে। এখন সকালে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তো সকালে আর কি বাচ্চাদেরকে আর গোসল করতে দেই না। তো স্কুল থেকে এসে তারপর হচ্ছে ওরা গোসল করে। এমনি তো ঠান্ডার প্রবলেম আছে বাচ্চাদের, তো তারপর আবার সকালে গোসল করলে চুল ভিজা থাকে, এতে আরো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এর জন্য হচ্ছে ওদেরকে স্কুল থেকে আসার পরেই গোসল করে নেয় ওরা। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তাটা করে নিচ্ছি, বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে। এখন প্রায় 10টার মতো বাজে, তো সকালে নাস্তাটা আমরা করে নিচ্ছি। তো পরোটা বানিয়েছে আর এই তো দুধ চা বানিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমি আলবিনাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আলবিনাকে বা আমার বাচ্চাদেরকে কিন্তু ওর নানা ভাই স্কুলে দিয়ে আসে, নিয়ে আসে। তো আজকে হচ্ছে আলবিনার স্কুলে একটু মিটিং আছে, একটা যে প্যারেন্টস মিটিং। তো প্যারেন্টস মিটিং এর জন্য আমাকে যেতে হবে, তো এর জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো আমার মেয়েটা মাশাআল্লাহ স্কুলে খুবই অ্যাডজাস্টমেন্টটা ঠিক হয়ে গেছে। আগে মাঝখানে কিছুদিন একটু কান্নাকাটি করেছিল, স্কুলে যেতে চায়নি। তো এখন আবার সে স্কুলে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, মানে তার ফ্রেন্ড হয়েছে অনেক। তারপর টিচারদের কথাও এসে আমাকে বলে বাসায় এসে যে মামা টিচাররা এটা বলেছে, ফ্রেন্ডরা এটা বলেছে, এটা করেছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তো এই তো আলবিনা আর আমি লিফটে উঠে পড়েছি, আর উঠেই সে হচ্ছে লিফটের যে বাটনগুলো সেটা প্রেস করবে। ও সবসময় লিফটে উঠলে এই কাজটা করবে সে, তো এর জন্য ওকে দিয়েছি করতে। আর এই তো আয়না দেখলেই তো আমার ছোট মেয়েটার ঢং শুরু হয়ে যায়, ঢঙ্গি বুড়ি আর কি। আলবিনাকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি মিটিং শেষ করে, তো আসতে একটু লেট হয়েছে। আর এসে দেখি আম্মু রান্না বসিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে মাটির নিচের যে আলু সেটা রান্না করে নিচ্ছে। মাটির নিচের আলুটা আমি দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, কিন্তু আমি এসে দেখি খালা এটাকে কেটে নিয়েছে। তো অনেকেই হয়তো বা চিনবেন মাটির নিচের আলু আমি কোনটাকে বলছি। তো এই তো এখানে হচ্ছে ছোট যে চিংড়ি মাছ আছে সেটা দিয়ে আলুটা রান্না করছে। এই আলুটা একটু আঠালো হয়, তো কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দিবে। তো ঝোল দেওয়ার পরে এটা এর আঠালো ভাবটা আর কি থাকে না। তো আলুটা খেতে ভীষণ মজা লাগে। আমার শ্বশুর বাড়িতে আমি প্রথম খেয়েছি আলুটা, এটা আমার শ্বশুর বাড়িতে হয়। তো আমার শাশুড়ি মাই আমাকে সবসময় পাঠিয়ে দেয়। তো এবার হচ্ছে আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে।
তো ওই দিক থেকে হচ্ছে তেলাপিয়া মাছ আম্মু কেটে নিচ্ছে, আর আলুটাও কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো সময় নিয়ে আলুটাকে সেদ্ধ করে নিব। আর সেদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায় মানে ঝোলটা, এর জন্য একটু পানি দিয়ে দিয়েছি বেশি। আর এই তো রান্নাও অলরেডি হয়ে গেছে, একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিয়েছি। আর এই তো একটু ঠান্ডা যখন হয়ে যাবে তখন হচ্ছে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এদিক থেকে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। তো ইলিশ মাছ আর তেলাপিয়া মাছও রান্না করব। আমার বড় মেয়ের হচ্ছে ইলিশ মাছে প্রচুর অ্যালার্জি, ও ইলিশ মাছ খেতেই পারে না, তো ওর জন্য হচ্ছে তেলাপিয়া মাছটা করেছি। আর এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, ইলিশ মাছটা দিয়েছি এক চুলায়, আর এক চুলাতে ভাত বসিয়েছি। তো ভাতও আমার বাসায় দুই রকম রান্না হচ্ছে। আমার আব্বু মোটা চালের ভাত খেতে পছন্দ করে, তো আব্বুর জন্য মোটা চালটাই রান্না করি। আর এই তো আমার বোন যে এসেছে, ও হচ্ছে মোটা চাল খেতে পারে না, এর জন্য ওর জন্য চিকন চালটাই রান্না করছি। তো ইলিশ মাছটাও রান্না হয়ে গেছে। আম্মু তেলাপিয়া মাছগুলোকে আগে একটু ভেজে নিচ্ছে, তারপর ভুনা করবে। আর বাসমতি চালটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, এদিক থেকে চালটাও হয়ে গেছে, মানে ভাতটাও হয়ে গেছে। আজকে আপনাদের সাথে আমি 10 মাসের বাচ্চার যে খিচুড়ি রান্না করি আমার 10 মাসের ছেলের জন্য, তো সেই খিচুড়ির রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের একটু হলে উপকারে আসবে। তো এখানে আমি বাসমতি চাল আর ডাল নিয়েছি, মসুর ডাল ভালো মতো ধুয়ে নিয়েছি। আর সবজি নিয়েছি এখানে 3 ধরনের। আর মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ কাটা বেছে রেখেছি। এই তো এখন আমি খিচুড়িটা বসিয়ে দিব। তো প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। তো সরিষার তেল ছাড়া এখানে ঘিও দেই অনেক সময় যখন থাকে। তো এখন হচ্ছে সরিষার তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে তারপর চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। চাল ডালটাকেও আমি একটু ভেজে নিব। তো সবজি আমি এখানে 3 ধরনের নিয়েছি, সিম, ফুলকপি আর মিষ্টি কুমড়া নিয়েছি। তো যখন যেটা আমার বাসায় থাকে সবজি আমি সেটাই দেই। তো সব ধরনের সবজি, মাছ, মাংস এটাই ওকে আমি খিচুড়িতে খাওয়ানোর চেষ্টা করি। তো এখন চাল ডালটাকে ভেজে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা কিন্তু বাচ্চাদের পেটটাকে নরম রাখে। পালং শাক, মিষ্টি কুমড়া এগুলো বাচ্চাদের পেটটাকে নরম রাখতে সাহায্য করে। তো এখন আমি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তো লবণটা বাচ্চাদেরকে একটু কম দিলেই ভালো, লবণটা একদমই না খাওয়ানো ভালো 1 বছর পর্যন্ত। তারপরে যেহেতু একটু টেস্টের জন্য অল্প একটু লবণ দিয়েছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি রাইসটাকে অর্ধেক সিদ্ধ করে নিব। তো যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে দিব, যে মাছটা ভেজে রেখেছিলাম মানে কাটা বেছে রেখেছিলাম সেটা। চালও আমি মাঝে মাঝে ভাতের চাল দিয়ে করি, এখন তো বাসমতি চাল আছে তো বাসমতি চাল দিয়ে করলাম। আবার পোলাও চাল দিয়েও কিন্তু আমি ওর খিচুড়িটা রান্না করি। তো একটু টেস্টের জন্য আর কি, টেস্টের পরিবর্তনের জন্য। খিচুড়িটা রান্না আমার হয়ে গেছে। এই তো সেদ্ধ হওয়ার পরে আমি বন্ধ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। আমার বাচ্চা হচ্ছে একদমই শক্ত খিচুড়ি খেতে চায় না, তো এটা হচ্ছে আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে একটু ব্লেন্ড করে নিয়েছি। আদিয়ানের জ্বর হওয়ার আগে ও একটু মানে শক্ত শক্তই খেত খিচুড়িটা, কিন্তু জ্বর হওয়ার পরে একদমই শক্ত খেতে চায় না। তো আমি একদম পেস্টের মতো করে নিয়েছি। আর এখন হচ্ছে ফিডারের সাহায্যে ওকে আমি খিচুড়িটা খাওয়াবো। তো স্পুন যে ফিডারগুলো আছে সেটা দিয়ে আমি খিচুড়িটা ওকে খাইয়ে দিব এখন। তো বাটি চামচ দিয়েও খাওয়াই, যখন একটু শক্ত রান্না করি তখন হচ্ছে বাটি চামচের সাহায্যে ওকে খিচুড়ি খাওয়াই। তো যাই হোক, এই তো খিচুড়ি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আম্মু সেমাই রান্না করে নিচ্ছে, লাচ্ছা সেমাই। আর এক পাশে হচ্ছে রোজ যে দুধ রাখা হয় সেটা জাল করে নিচ্ছে। তো এই তো ওয়েল ফুডের এই লাচ্ছা সেমাইটাই খুব ভালো লাগে আমাদের খেতে, তো এটাই রান্না করছি। দুধটাকে একটু যখন ঠান্ডা হয়ে গেছে তখন হচ্ছে লাচ্ছা সেমাইটা অ্যাড করেছি। তো দুধটা ঠান্ডা হওয়ার পরে লাচ্ছা সেমাইটা যদি দেওয়া হয় তখন কিন্তু লাচ্ছা সেমাইটা খুব ভালো লাগে খেতে। আর দুধটা বেশি গরম অবস্থায় যদি সেমাইটা দেওয়া হয় তাহলে কিন্তু লাচ্ছা সেমাইটা একদম গলে যায়, ভালো লাগে না তেমন একটা। তো লাচ্ছা সেমাইটা আজকে পরোটা দিয়ে খাবো, সকালে কিছু পরোটার ডো ছিল তো সেটা দিয়ে লাচ্ছা সেমাইটা খেয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে কারেন্ট নেই বাসায়, তো মোবাইলের যে লাইট আছে সেটা দিয়ে ভিডিওটা শুট করছি। তো সব মিলিয়ে ছিল আমার আজকের ব্লগ।
কথা হবে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।